5টা। আজকে দুপুর থেকে ওয়েদারটা এতটাই মেঘলা মেঘলা, মানে প্রায় 1টার থেকেই বলতে পারো রোদগুলো সব চলে গেছে, কোথায় যায় না। একদম 5টা বেজে গেছে, মনে হচ্ছে যেন অন্ধকার হয়ে গেছে, এক্ষুনি বোধহয় সন্ধে হয়ে যাবে। দেখো শুধু একবার বাইরের ওয়েদারটা একবার দেখো। সকাল থেকে আজ ব্লগটা আমি শুরু করিনি ইচ্ছে করি, কারণ পুচকেটা কালকে দুপুরবেলায় এত জল ঘেটেছে যে কালকে সন্ধ্যেবেলাতেই ঠান্ডা লেগে দিয়েছে। তারপরে আজ সকাল থেকে মানে ও কোলে কোলে ঘুরছে, আর এখন একটু শরীরটা ভালো লাগছে বলে কি করেছে একবার দেখো তোমরা শুধু। এই যে এখন ও এই জানলার মধ্যে বসে আর কি করছে বাবাই তুমি? কি করছে দেখি? অ্যাপে দেখছে আর ফোন দেখছে, নিজে নিজে যেগুলো খুঁজে পাচ্ছে না সেগুলো গুগল অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করছে। শিখে গেছে গুগল অ্যাসিস্ট্যান্টটা কি করে কি জানি। এই যে বাবা এবার তাকাও, এদিকে তাকাও। একটা কাণ্ড ঘটিছে দেখো, নাকের কাজটা কি করেছে। ওই যে দেখি মামা, এই যে দেখি এইখানটায় কিছুদিন আগেও এখানটাকে খুঁচিয়ে রক্ত বের করেছে, আবার আজকেও খুঁচিয়ে রক্ত বের করেছে। গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। এখন আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের আমার এই ব্লগটা স্টার্ট করলাম। তো প্রথমেই তোমাদের সবাইকে জানাই, আমার যে ইউটিউবে ছোট ফ্যামিলিটা তৈরি হয়েছে সেই পুরো ফ্যামিলিকে আমি জানাই শুভ পঞ্চমী আর শুভ পুজো। খুব ভালোভাবে তোমরা পুজো কাটাও, কিন্তু খুব সাবধানে আর সতর্ক থেকে। আমাদের এই সামনেতে একটা পুজো মণ্ডপ হয়েছে, ভাবছি একটু সন্ধ্যাবেলায় পুচকেটাকে নিয়ে বেরোবো। আর এই প্রথমবার অনেকদিন পর আমরা দুজনে বাড়িতে একা। গত 2.5 বছর পর ওর বাবাই আজ প্রথম তার অফিসে গেছে, কারণ এতদিন ধরে ও বাড়িতে থেকে ওয়ার্ক ফ্রম হোম করেছে। আজ প্রথমবার অফিসে গেছে, অফিসের লোকেদের সঙ্গে আবার পুরনো লোকেদের সঙ্গে দেখা হবে, যাদের সঙ্গে এতদিন ফোনে কথা হতো, সঙ্গে সামনাসামনি বসে আজকে আবার কাজ করে। আমার তো খুবই ভালো লাগছে। আশা করি ওর দিনটা খুবই ভালো কাটছে, কারণ যাওয়ার সময় খুব এক্সাইটেড ছিল যে না আজকে প্রথম অফিস আর পুজো শুরু হয়ে গেছে, সবার সঙ্গে মিট হবে। এতদিন ধরে যাদের সঙ্গে কথা বলে আসছিল, ওর বাবাই হয়তো ছাড়ো, আরে ওরম করে না, ওরম করতে নেই, ছাড়ো। আজকে আমরা মা ছেলে বাড়িতে যেহেতু একই বলতে না, মা ছেলে যেহেতু আমরা একাই আছি আর ওর বাবাই, আচ্ছা ঠিক আছে, আমরা মা ছেলে যেহেতু একাই আছি, ওর বাবাই নেই, তাহলে রাত্রিবেলায় পুজো ঘুরতে যাওয়ার কোনো চান্সই নেই। তো সন্ধ্যাবেলায় আমরা মা ছেলে মিলে একটু যাব, আমাদের সামনেটায় যে পুজোটা হচ্ছে সেই পুজোটা ওকে ঘুরিয়ে নিয়ে আসতে। কালকে ভেবেছিলাম যাবো একটু সন্ধ্যাবেলায় কেমন সাজাচ্ছে একটু দেখে আসি, তো কালকে আর যাওয়া হলো না, আজকে যাব একবার। তো চলো আমি যখন আবার বেরোবো তখন আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এই এতক্ষণে রেডি হয়ে আমরা বেরিয়েছি। এই যে পুচকাটাকে বলি চল না, সে কিছুতেই যাবে নি, যা শেষমেশ তাকে রেডি করে বেরোলাম। চলো এসো। বেরোতে লেট হয়ে গেল, পুরো 7:30 8টা বেজে গেছে। তো এই যে এইটার জন্য আরো বেশি লেট হলো।
হয়েছে, এবার যেতে হবে তো। বাবা নতুন ফ্রেন্ড, তোমার ফ্রেন্ডের নাম কি জিজ্ঞাসা করেছো? এই যে তোর ফ্রেন্ডের নাম জিজ্ঞাসা করেছো? অবাক হয়ে দেখছি, এটা কি বলো, এটা কি? ঠাকুর। এটা কি? হ্যাঁ ঠাকুর, দুর্গা ঠাকুর বলে দাও। হ্যাঁ এবার চলো, যেতে হবে তো বাবা। চলো এবার যেতে হবে, চলো, হয়ে গেছে অনেকক্ষণ। যাবে না? আচ্ছা, তোমার ফ্রেন্ডের নাম জিজ্ঞাসা করেছো তুমি? তোমার নাম একটু বাউল গান শোনা হয়ে গেল, এবার আমরা ঘরে যাচ্ছি। ওর বাবাই ঘরে চলে এসছে, এবার যেয়ে আমরা রান্না টান্না করব। এই যে আমাদের এবারে একটা ছোট্ট, এবারেরটা বেশ ছোট মতো করে বানিয়েছে, খুব বেশি বড় বানাইনি, কিন্তু গতবারেরটা বেশ আরো এর থেকে আরো বেশি সুন্দর করেছে, লাইটিং গুলো আরো বেশি ছিল। বল চল অন্ধকার, চলো আমরা বাড়ি চলে এসছি। এই যে আমাদের ঘরে চলে এসছি, চলো এবার দরজা খুলতে বল, দরজা খুলতে বল, চলে এসছি তো। ভাইও চলে এসছে ঘরে, ওর দিনটা আজকে খুবই ভালো কেটেছে। দিয়ে এখন আবার বলছে আবার রাত্রিবেলায় নাকি বেরোবে, জানি না কি করবে, বেরোবে কিনা। এবার চলো আমি এবার রান্না বসাই, আজকে রান্না টান্না এখনো বসাইনি, এবার কি রান্না বসাবো। এই দেখ কি করছে, ক্যামেরাটা ভেঙে গেছে। এ বাবা ঝুলাচ্ছ কেন? দাও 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 দাও, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সবাই এত আলো লাগিয়েছে, আমার ছেলেটা এত আলো দেখে বলে আমাদের আলো কেন লাগাওনি। সবাই বাড়িতে বাড়িতে আলো লাগিয়েছে, কারণ এখান থেকে ব্যালকনি থেকে সবার বাড়িতে আলো দেখা যাচ্ছে, আর চারদিকটা আলো আলো, বেশ ভালোই লাগছে। ওই জন্য আবার শবে বরাতের সময় এগুলো লাগিয়ে কোথায় আমি রেখে দিয়েছিলাম আর খুঁজে পাইনি, শেষমেশ ওই আবার খুঁজে বের করে নিয়ে এসে ওর বাবাই আমাদেরও আলো লাগাতে হবে, তারপর ওর বাবাই আবার লাগিয়ে দিয়েছে। আর ওই যে আলোটা দেখা যাচ্ছে যে পুজো মণ্ডপটা, দেখি আজকে ওর বাবাই আবার বেরোয় কিনা রাত্রিবেলায়। যদি বলে যে আজকে বেরোবো তাহলে হয়তো
রাতের দিক করে বেরোতেও পারি, কোনো ঠিক নেই। আজকে যদি না বেরোতে পারি তাহলে কালকে আবার বেরোবো। তো চলো এখন এবার রান্না করি। আজকের ব্লগটা বেশি বাড়াচ্ছি না, এইটুকুই থাক। এখানে বাউল গান হচ্ছে, এত আওয়াজ আসতে কিচ্ছু শোনা যাচ্ছে না। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর পুজোটা খুব ভালো হবে আর খুব আনন্দ করে সবাই কাটাও। আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন একটা ব্লগ নিয়ে।